গোল বাগিচা রিসর্ট। এই রিসোর্টে মাত্র 150 টাকায় সুইমিং পুল ও এন্ট্রি ফি সহ ঘুরে আসতে পারেন। এই রিসোর্টটিতে আসার জন্য আপনাকে যে কোনো প্রান্ত থেকে গাজীপুর মৌচাকে আসতে হবে। সেখান থেকে অটো বা সিএনজি নিয়ে জামালপুর 4 সড়ক পার হয়েই গোল বাগিচা রিসোর্টে আসতে পারবেন। সেক্ষেত্রে আপনার ভাড়া লাগতে পারে 20 থেকে 30 টাকা। আর মৌচাক স্ট্যান্ড থেকে রিসোর্টে আসতে সময় লাগতে পারে 20 থেকে 25 মিনিট। এই রিসোর্টটিতে মূলত পিকনিক করার জন্য মোটামুটি ভালো একটা স্পেস পেয়ে যাবেন। অল্প টাকায় যারা রিসোর্ট খুঁজছেন তারা এই রিসোর্টটি চয়েস করতে পারেন। রিসোর্ট বুকিং কিংবা কোনো তথ্য জানার থাকলে ডিসক্রিপশন বক্সে তাদের নাম্বার দেওয়া থাকবে, তাদের সাথে যোগাযোগ করে আসতে পারেন। সবচেয়ে ভালো লাগার বিষয় হলো 150 টাকার ভিতর সুইমিং পুল ও এন্ট্রি ফি দুটি পেয়ে যাবেন। তাছাড়া সুইমিং পুলের পাশাপাশি ডিজে বক্সেরও ব্যবস্থা রয়েছে। আপনারা আপনাদের মন মতন গান বাজনাও করতে পারবেন। এখানে আরেকটা বিষয় খুব ভালো লেগেছে, অনেক বন্ধু বান্ধব মিলে সুইমিং পুলে গেলে সুইমিং পুলের পানি যদি অপরিষ্কার থাকে তাদের কাছে যদি বলা হয় পানিটা চেঞ্জ করে দেওয়ার কথা, তারা পানিটাও চেঞ্জ করে দেয়। এই ব্যবহারটা সত্যি অসাধারণ ছিল, ব্যবহারটা অনেক ভালো লেগেছে। এখানে পিকনিকের জন্য মোটামুটি 200+ মানুষের আয়োজন করতে পারবেন। তাছাড়া কনসার্ট করার জন্য মঞ্চ এবং খেলাধুলা করার জন্য মাঠও রয়েছে। এখানে তেমন খাবার দাবারের সুব্যবস্থা পাবেন না, তবে ছোট একটা দোকান আছে, সেখান থেকে কিছু বিস্কুট, কোল্ড ড্রিঙ্ক, চিপস ইত্যাদি হালকা পাতলা খাবার পেয়ে যাবেন। ডে ট্যুরের জন্য বেস্ট একটা প্লেস।
আপনারা চাইলে ফ্যামিলি কিংবা বন্ধু বান্ধব মিলে এখানে ঘুরতে আসতে পারেন। এখানে 2টা কটেজ পেয়ে যাবেন। আর যারা রাত্রি যাপন করবেন তারা অবশ্যই তাদের সাথে যোগাযোগ করে আসবেন এবং তাদের কটেজ প্রাইস রেট জেনে আসবেন। আমার মতে এই রিসোর্টটি ডে ট্যুরের জন্য খুবই ভালো হবে।